হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভ্রমণ বাংলাদেশ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি বান্দরবান জেলার থানচি উপজেলার আশ্চর্য সুন্দর একটি জলপ্রপাত নাফা-খুমে। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি এই আশ্চর্য সুন্দর জলপ্রপাতটি দেখার জন্য। আমরা বান্দরবান থেকে খুব ভোরে রওনা হই থানচির উদ্দেশ্যে। শুরু হলো চাঁদের গাড়ি ভ্রমণ। চড়াই উতরাই পেরোনোর পথ একে একে আমরা পার হই মিলনছড়া, নীলগিরি, চিম্বুক, বাংলাদেশের সর্বোচ্চ রাস্তা পিক 69 বাঘাইছড়া। মাঝের মধ্যে আমরা থামি ছবি টবি তোলার জন্য। আবার চলতে থাকে আনন্দের জিম্মায়। ঘন্টা চারেক পরে গাড়ি পৌঁছায় থানচি বাজারে। এবার কিছু কেনাকাটা করি। এরপর একজন গাইডকে সঙ্গে নিয়ে পুলিশ বিডিআরের কাছে নাম ঠিকানা লিখে রওনা দেই থানচি বাজারের সাঙ্গু নদীর ঘাটে। সেখান থেকে নৌকা ঠিক করে সাঙ্গু নদী ধরে রেমাত্রির দিকে ধীরে ধীরে উপরে উঠতে হয় নৌকা বেয়ে। বাংলাদেশে অসম্ভব কিছু সুন্দর জায়গা আছে, যেগুলো নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবেন না। আসলে আমাদের দেশের সুন্দর জায়গাগুলো প্রচার নেই, তাই মনে হয় বিদেশি সবচেয়ে সুন্দর। একবার যদি এখানে আসতে পারেন তাহলে বুঝতে পারবেন আমাদের দেশটা কত সুন্দর। প্রকৃতি এখানে এত সুন্দর নির্মল হতে পারে ভাবাই যায় না। নদীর দুপাশে উঁচু উঁচু পাহাড়, সবুজ মোড়ানো প্রতিটি পাহাড় যেন মেঘের কোলে শুয়ে আছে অবলীলায়। কোনো কোনো পাহাড় এত উঁচু যেন তার চূড়া আকাশ ছুঁতে চাচ্ছে।
আমরা প্রায় ঘন্টা দুয়ের মতো পাথরের নদী ধরে পৌঁছে যাই রেমাক্রি বাজারে। রেমাক্রি বাজারে সাঙ্গু খাল বাঁক নিয়েছে। এ বাঁকে এসে পড়েছে রেমাক্রি খাল। খালের শুরুটা নাফা-খুম জলপ্রপাতে। এখানকার পানি দেখে আমাদের মন আর মানে না, তাই কিছুক্ষণ গোসল করে নিলাম। এখানে গোসলের মজাটাই আলাদা। তারপর আমরা রেমাক্রিতে রাত্রি যাপন করে পরের দিন খুব ভোরে রওনা দেই জলপ্রপাতের দিকে। এবার ট্রেকিং মানে হাঁটার পথ। সাঙ্গু খালে বাঁকপথে পাথরের ঢালে পাশ দিয়ে হাঁটছে আমাদের টিমের বন্ধুরা। মাঝের মধ্যে জুম চাষ বা পাহাড়ের ঝেড়ের পানিতে এক দুজন আদিবাসী ছাড়া কোনো মানুষ চোখে পড়ে না।
এরপর পথ আরও জটিল, কাদা পাথরের সঙ্গে যোগ হয়েছে ঝোপঝাড়। আরও প্রায় আধা ঘন্টা হাঁটার পর শোনা গেল পানির শব্দ, দেখা মিলল শুভ্র জলরাশির নাফা-খুম জলপ্রপাত। প্রায় 15 থেকে 20 ফুট ওপর থেকে পানি পড়ছে নিচের রেমাক্রি খালে, তীব্র স্রোত তৈরি করে চলে যাচ্ছে সাঙ্গু নদীর দিকে। জলপ্রপাতের প্রস্থ 40 ফুটের কম না, দুদিকে বড় বড় পাথরের দেয়াল। এমন জলপ্রপাত বাংলাদেশে আছে বিশ্বাসই করা যায় না। 1.5 ঘন্টার মতো আমরা নাফা-খুমের সৌন্দর্য দেখে মুগ্ধ হলাম। ফেরার সময় বিরতিহীন হাঁটা, দিনের আলো থাকতে পৌঁছাতে হবে রেমাক্রি বাজারে। বন্ধুরা, এবার জানিয়ে দিচ্ছি নাফা-খুম জলপ্রপাতে কিভাবে যাবেন। বাসে ঢাকা থেকে বান্দরবান, চাঁদের গাড়িতে থানচি। চাঁদের গাড়ি ভাড়া জনপ্রতি 200 টাকা, আর গাড়ি ভাড়া করলে 3000 থেকে 4500 টাকার মধ্যে। থানচি থেকে রেমাক্রি নৌকা ভাড়া 4000 টাকা। থানচি তিন্দু বা রেমাক্রি বাজারে কাঠের ঘরে থাকা যাবে, থাকার জন্য টাকা লাগবে না। তবে খাওয়ার জন্য প্রতি বেলায় জনপ্রতি লাগবে 100 থেকে 150 টাকা। এছাড়া গাইডের সহযোগিতায় আদিবাসী গ্রামেও থাকা যেতে পারে। বান্দরবান রোমাঞ্চকর এরকম দারুণ সুন্দর জায়গাগুলো নিয়ে আমরা তো গর্বই করতে পারি। বন্ধুরা, আশা করি আমাদের এই প্রামাণ্যচিত্রটি আপনাদের ভালো লেগেছে। ভ্রমণ বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে বা মতামত থাকে তাহলে মেসেজ বক্সে আপনার প্রশ্নটি পাঠিয়ে দিন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করুন, আর ভ্রমণ বিষয়ে নতুন নতুন তথ্য জানার জন্য সাবস্ক্রাইব করুন। আপনার ভ্রমণ সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।